হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি তোমরা সব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে চলে এসেছি একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। তো এটাও আমাকে রিকোয়েস্ট করা হয়েছিল। তো আজকে চ্যালেঞ্জটার নাম হচ্ছে স্নিজিং চ্যালেঞ্জ। তো মানে হ্যাচি চ্যালেঞ্জ, কে মানে কতটা আমি হ্যাচি করতে পারি। তো হ্যাচিটা তো এমনি এমনি আসবে না, তো আমাকে হ্যাচি মানে স্নিজিংটা তুলতে হবে। তো তার জন্য আমি একটা কাগজ নিয়ে নিয়েছি। এই কাগজটাকে নিয়ে আমি নাকে সুড়সুড়ি দিয়ে হ্যাচিটা তুলবো। আর এমনিতে একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে, বুঝতেই পারছো দেখে। তো জানি না, দেখি কতটা কি হয়। তো চলো ভিডিওটা স্টার্ট করি, ঠিক আছে। আগে কাগজটা আমি কেটে ভাঁজ করে নিই। কত রকমের চ্যালেঞ্জ আছে বলো, আমি তো জানতেই পারতাম না। তোমরা যদি না বলতে, তোমরা এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করছো আর প্লাস এত সুন্দর সুন্দর চ্যালেঞ্জগুলো বলছো, মানে চ্যালেঞ্জ করতে একটু দেরি হচ্ছে, তবু আমি চেষ্টা করছি সবার চ্যালেঞ্জগুলো করার। তো অনেক সময় বোনকেও নিয়ে করছি, অনেক সময় আমি একা একা নিয়েও বসছি। তো যেগুলো আমার একা করা যাবে সেগুলো আমি একাই করছি। যেগুলো তোমরা বলছো না বোনকে নিয়ে বসতে, সেগুলো আমি তো বোনকে নিয়ে বসছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করে দেখো না, পুরোটাই ভিডিওটা দেখো। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো, যারা আমাকে দেখছো, তো তাদেরকে প্লিজ ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো না লাগে তাহলে আর কিছু বলার নেই। তো চলো তাহলে আর বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করি। তো আমি এখানে কাগজটা মুড়ে নিয়েছি। ঠান্ডা লেগে গেছে। খুব মজা লাগছে। সর্দিটা না হলে আরো ভালো লাগতো। বাবা, বাবা,
দারুণ মজা লাগছে, আর চোখটা হালকা হালকা জলও চলে এসছে। বাবা প্রথম প্রথম ভালো লাগছিল, এখন খুব কষ্ট হচ্ছে। এমনি তো বললাম না ঠান্ডা লেগে গেছে, কাশিও যেমনি হচ্ছে আর সর্দি হয়েছে, আর হ্যাচি করে আরও বেশি কষ্ট হচ্ছে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আরও যদি তোমরা কোনো রিকোয়েস্ট যদি করতে চাও আমার কাছে, আমাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমরা অনেকে নোজ বয়েলিং কমেন্ট করছো, বিশ্বাস করো আমি ওই ভিডিওটা করতে চাইছি না। আমি ঠিক মন থেকে মেনে নিতে পারছি না ওই চ্যালেঞ্জটা। আমি নোজ বয়েলিং চ্যালেঞ্জটা করতে পারবো না হয়তো, তার জন্য সরি চেয়ে নিচ্ছি, কারণ ওটা আমার দ্বারা হবে না। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজেদের শরীর অবশ্যই যত্ন নেবে। আমার শরীর এখন একটু খারাপ আছে, একটু কাশি হচ্ছে খালি। তো চলো এখন মতো টাটা।